হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি স্নেহা, আর এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হলো সাঁতরাগাছি স্টেশনে। তোমরা দেখতে পাচ্ছ সাঁতরাগাছি জংশন, ঠিক আছে। তো আমি কেন দাঁড়িয়ে আছি, কারণ তোমরা বুঝেই গেছো আমি ভেলোর যেতে চলেছি। আর যারা যারা ভেলোর যাচ্ছ ফর দ্য ফার্স্ট টাইম অ্যান্ড জানতে চাও যে ওখানে গিয়ে ভালো বাঙালি হোটেল কোথায় পাবো, কোথায় থাকবো মাত্র 200-300 টাকায়, ভালো রুম কোথায় পাবো, আর সিএমসি ট্রিটমেন্ট প্রসিডিওরের ব্যাপারে পেশেন্ট আইডি কার্ড কীভাবে বানাবো, বা এখান থেকে ট্রেনই বুক করবো কীভাবে, তারা কিন্তু আমার ব্লগগুলো পুরোটা দেখো। কারণ আমি এই ব্লগটা 3টে পার্টে ডিভাইড করতে চলেছি। ফার্স্ট পার্টটা হতে চলেছে সাঁতরাগাছি স্টেশন থেকে, এটাও টিকিট চলে এসছে আমার হাতে। আর ট্রেনের ব্যাপারে আমি তোমাদেরকে ফুল ডিটেলস দেবো। আমরা যে ট্রেনে ট্রাভেল করছি সেটা হচ্ছে নান আদার দ্যান 06558 সাঁতরাগাছি জংশন স্পেশাল। সাঁতরাগাছি যে স্পেশাল ট্রেনটা আছে সাঁতরাগাছি টু ভেলোর কাটপাটি, ব্যাঙ্গালোরে যাচ্ছে কিন্তু এই ট্রেনটা। তো তার ট্রেন নাম্বার হচ্ছে 06558। তো তোমরাও যদি এই ট্রেনটা বুক করে থাকো বা এর ব্যাপারে কোনো ইনফরমেশান জানতে চাও, তাহলে কিন্তু ভিডিওটা ফুল দেখো। কারণ কি এই ভিডিওটা, এই পার্ট 1টা আমাদের ভেলোরের পুরোপুরি ট্রেন রিলেটেড হতে চলেছে, আর এই স্টেশন রিলেটেড, কোথায় ওয়েটিং রুম আছে, কোথায় কী আছে, ফুল ডিটেলস। তো চলো স্টার্ট করা যাক। সো এই হলো আমাদের সাঁতরাগাছি জংশনের স্টেশন, তোমরা দেখতে পাচ্ছ, যেটা কি হাওড়া স্টেশনের থেকে মানে কোনো অংশে কম নয়, এত বিশাল বানিয়েছে এটাকে। অ্যান্ড এইটা হচ্ছে পুরোপুরি একটা ওয়াকিং এরিয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। মানে এখান থেকে তোমরা সকালবেলা যদি থাকো, এখানে তো সানরাইজও দেখতে পাবে। এটা পুরোপুরি একটা ওয়াকিং এরিয়া, এত বড়। অ্যান্ড এর ভেতরে হচ্ছে তোমরা ওয়েটিং রুম পেয়ে যাবে। এটা ভেতরে তোমরা দেখতে পাচ্ছ ওয়েটিং রুম পেয়ে যাবে। ওখানে কিন্তু ওয়েটিং রুম বলতে এখানে কিন্তু এক্স্যাক্টলি ওয়েটিং রুম এখন অবধি কমপ্লিট হয়নি, কাজ এখানে সব চলছে। এই যে এত বড় স্টেশন, এত কিছু দেখতে পাচ্ছ, এটা কিন্তু জাস্ট 1 বছর হয়েছে এগুলো স্টার্ট হয়েছে, ঠিক আছে। তো এদের সব কিছুই কিন্তু ফুড কোর্ট থেকে, ওয়েটিং রুম থেকে, এসি ওয়েটিং রুম থেকে, প্রাইভেট ওয়েটিং রুম থেকে সব কিছু কিন্তু তৈরি হচ্ছে, ইন দ্য প্রসেস, ঠিক আছে। কোনো কিছুই তৈরি হয়ে ওঠেনি এখন অবধি। তো এখন আমরা যে ওয়েট করেছি সেটা কিন্তু এখানে চেয়ার রাখার আছে, তো চেয়ারে বসেই ওয়েট করেছি। ইভেন দেয়ার ইজ নো ফ্যান অলসো। মানে এইটা শুনে খুবই খারাপ লাগলো, গরমকালে ফ্যান ছাড়া আমরা বসে আছি জানি, বাট তোমরা যতদিনে বুকিং করবে আশা করি ততদিনে হয়ে যাবে কমপ্লিট সব কাজ। অলসো আমরা প্রতিবারই কিন্তু বর্ধমান থেকে টিকিট কাটি, কিন্তু এইবারে আমরা বাধ্য হয়েছি সাঁতরাগাছি থেকে কাটতে, বিকজ আমার এক্সামস ছিল। তো আমি জানতাম না যে কবে এক্স্যাক্টলি আমাদের এক্সামের ডেট পড়বে আর কবে এন্ড হবে, তাই জন্য আমরা আগে থেকে মানে 2 মাস আগে থেকে আমরা টিকিট কাটতে পারিনি। এবারে আমরা জাস্ট 1 সপ্তাহ আগে টিকিট কেটেছি। তখন আমরা ওয়েটিং লিস্টে বা RAC-তে টিকিট কাটতে চাইনি, যেখানে অ্যাভেলেবেল ছিল সেটা অনলি অ্যান্ড অনলি সাঁতরাগাছি জংশন, যেটা সাঁতরাগাছি এক্সপ্রেস, যেটা স্পেশাল ট্রেনটা সাঁতরাগাছি, সেটা মানে ট্রেন নাম্বার হচ্ছে 06558। এটাই অনলি অ্যাভেলেবেল ছিল এখানে। 600টা সিট, থার্ড এসিতে ফাঁকা ছিল, তাই এটাই কেটেছি। সো হ্যাঁ, আমি তোমাদেরকে বলে দিই যে এই যে ট্রেনটা 06558 সাঁতরাগাছি জংশন স্পেশাল, ঠিক আছে, যেটা আছে আজকে হচ্ছে যে 19 তারিখ ভোর 3টেতে ছিল। ভোর মানে সকাল 3:30তেই ট্রেনটা ছিল। অ্যান্ড আমরা কিন্তু 2টো টিকিট কেটেছিলাম, আমি আর আমার পাপার। তো আমরা একটা পেয়েছিলাম লোয়ার বার্থ, ঠিক আছে, আর একটা পেয়েছিলাম মিডল বার্থ। তো আমাদের টোটাল যেই টাকাটা লেগেছে সেটা হচ্ছে, আমরা থার্ড এসিতে কেটেছি 2টো টিকিট। সো 4510 রুপিস আমাদের লেগেছে, মানে ওই 2400 টাকা করে পার হেড পড়ছে যদি তোমরা থার্ড এসিটা কাটো। তবে নর্মালি আমি বলে দিই, যদি তোমরা বর্ধমান থেকে কাটো, ঠিক আছে, তাহলে ওটা কিন্তু 400 টাকা কম পড়ে, মানে মিনিমাম ওই 2100 টাকা এরকমের মধ্যেই আমাদের বর্ধমান থেকে পেয়ে যাও থার্ড এসি তোমরা। কিন্তু এখানে একটু এটা স্পেশাল ট্রেন বলে মনে হয় বেশি আছে। এবার স্পেশাল বলে কী কী এক্সট্রা আছে সেটা তো আমি ট্রেনে উঠেই দেখাতে পারবো। বাট সবথেকে বড় ডিসক্লেমার, যেটা কেউ দেয়নি, আমি এতজনের ভিডিও সার্চ করেছি ইউটিউবে, বাট কেউ দেয়নি, কিন্তু আমি দেবো, সেটা হচ্ছে যে আমাদের ট্রেন ছিল রাত মানে সকাল 3:30তে, কিন্তু রাত 1টায় মেসেজ আসে আমাদের ফোনে যে ট্রেনটা ডিলে হয়েছে ফর হোয়াট এভার রিজনস, কোনো রিজন দেয়নি, ডিলে হয়েছে। অ্যান্ড ডিলে 1, 2, 3, 4, 5 ঘন্টার জন্য নয়, 7 ঘন্টার জন্য। মানে সকাল 3:30 ট্রেনটা সকাল 10:30টায় আসবে। এটা খুবই একটা বাজে খবর এই জন্য নয় যে ওয়েট করতে হচ্ছে আমাকে, আমি কোথাও স্পেশাল কোনো গেস্ট নয়, ওয়েট সবাইকে করতে হচ্ছে, বাট বাজে খবর এই জন্যই কারণ কি এখানে কোনো প্রপার ওয়েটিং রুম নেই, কোনো ফ্যান নেই। গোটা স্টেশনে নর্মাল আমাদের মেমারি স্টেশন, যেটা অত ছোটো পাড়া স্টেশন, সেইখানেও যেরকম বেঞ্চ থাকে বসার জন্য, অ্যাটলিস্ট একটা কোনো বেঞ্চ নেই, সবাই মাটিতে শুয়ে আছে, জাস্ট চাদর পেতে বা এমনি শুয়ে আছে। তো এটা একটা খুবই খারাপ জিনিস লেগেছে। বাট আমরা প্রোগ্রেসের দিকে ফোকাস করবো ডেফিনেটলি। এই স্টেশনটা এত বড় করে যে তৈরি করেছে তোমাদেরকে দেখালাম, এটা জাস্ট 1 বছর হয়েছে, সব কাজ শুরু হয়েছে, তো এটা সব কিছুই অন দ্য প্রসেস। বাট আই থিঙ্ক অ্যাটলিস্ট একটা ফ্যান তো লাগাতে পারতো। আর ওয়েটিং এরিয়া আছে, ওয়েটিং কোনো রুম নেই আপাতত। তো ওয়েটিং এরিয়াতে তোমরা ধরে নাও ওই 20টা মতন চেয়ার পেয়ে যাবে।
20 থেকে 30টা মতন চেয়ার রয়েছে, সিঙ্গেল চেয়ার, যেখানে তোমরা বসে ওয়েট করতে পারো। বা দেয়ার ইজ নো ফ্যান, দেয়ার ইজ লাইট। তো ওরকমই যে ওই উইন্ডো জানলা থেকে যা হাওয়া আসছে ওইটা নিয়ে পেছনে আমার ওয়েটিং এরিয়া যেটা দেখতে পাচ্ছ। লিফট আছে, সব লিফট কাজ করছে না। এক্সেলেটার আছে, সব এক্সেলেটার কাজ করছে না। সো উই আর রিয়েলি ফ্রাস্ট্রেটেড যে কেন বর্ধমান থেকে আমরা কাটিনি। তৎকালে কাটলে হয়তো এর থেকে বেটার এক্সপিরিয়েন্স হতো, যে কোনো প্রবলেম হলে আমরা বর্ধমানে বাড়ি চলে আসতাম বাড়িতে। তো হ্যাঁ, সারা রাত আমরা চেয়ারে বসে কাটিয়েছি প্রায়। অলসো আমরা কিন্তু বর্ধমান থেকে এই সাঁতরাগাছি আসার জন্য প্রথমে আমরা সন্ধ্যে 7:20 ট্রেনটা ধরে হাওড়া গেছি। অ্যান্ড হাওড়াতে পৌঁছেছি 10:20, খুব তাড়াতাড়ি পৌঁছে দিয়েছে, 3 ঘন্টা প্রায় লাগেনি। তো হাওড়াতে আমরা ফুড কোর্টে নিজেদেরই ডিনার নিয়ে গেছিলাম বাড়ি থেকে। ডিনার সেরে নিয়ে আমরা ওখান থেকে উবার করেছিলাম। দেন তারপরে ওখান থেকে এসেছি, আর এখানে পৌঁছে গেছি প্রায় 12:30 বলতে পারো। সেই 12:30 থেকে সকাল 10:30 অবধি আমরা জাস্ট একটা চেয়ারে কাটাচ্ছি। অ্যান্ড যদি তুমি ওর থেকে বেটার অপশন চাও তাহলে নিচে জাস্ট শুয়ে পড়ো ভাই। তো ঠিক আছে, যদি তুমি না শুতে চাও চেয়ারে কাটাও। অ্যান্ড আমরা 3তলাতে আছি, 3তলাতে ওয়েটিং এরিয়া আছে। 3তলাতে কোনো ওয়াশরুম নেই, কিছু ওয়াশরুম আছে ইন দ্য প্রসেস, দরজা খোলা নেই। নিচে একমাত্র ওয়াশরুম আছে। অ্যান্ড কোনো চিপস বগেরা, চিড়ে ভাজা এসব যে দোকানগুলো দেখতে পাও সেগুলো কিন্তু এই স্টেশনে নেই আপাতত। এটা আমি কথা বলছি 19 এপ্রিল 2026-এর। হতেও পারে 1 মাসের মধ্যে সব ডেভেলপ হয়ে গেল। আজকের দিনে দাঁড়িয়ে এগুলো নেই। তোমাদেরকে আমি সব ব্যাক ক্লিপ করে দেখাবো, ব্যাক ক্যামেরা করে দেখাবো। অলসো ট্রেনটা যদি 10:30 অবধি অ্যাটলিস্ট এসে পৌঁছে, এখন বাজে 6:30 সামথিং, 7টার দিকে। এই রোদ সবে বেরোচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। সকালে রোদ না হলে আমি এতক্ষণ রোদে দাঁড়িয়ে থাকতে পারতাম না। তো ট্রেনটা আসুক, দেখা যাক। স্পেশাল ট্রেনে কিন্তু এসি হলেও চাদর বালিশ দেয় না, বাট এটাতে দেবে নাকি আমি জানি না। আমরা সবই যদিও ক্যারি করছি। তো ট্রেনটা এলে তোমাদেরকে আরও ডিটেলসে বলতে পারবো। আপাতত আমি বলবো স্টেশনের অবস্থা খারাপ, আমাদের অবস্থা খারাপ। স্টেশনটা পুরোপুরি তৈরি হয়ে গেলে প্রচুর ভালো হবে, লিটারালি এয়ারপোর্টের মতো হয়ে যায় মনে হয়। এত বড় এরিয়া, এত সব কিছু রয়েছে, কিন্তু এখন অবধি ইটস ইনকমপ্লিট। অ্যান্ড ও মাই গড, ইট ইজ রিয়েলি ডিফিকাল্ট টু সার্ভাইভ। মনে হচ্ছে সার্ভাইভাল চ্যালেঞ্জ চলছে আমার, যে 24 আওয়ার্স ইন স্টেশন করলাম হয়ে যেত। হোয়াটএভার, ট্রেন আসুক তারপর দেখা হচ্ছে গাইজ। সো এইদিকে দেখো প্রায় 4টে লিফট আছে, কিন্তু একটাই মাত্র ওয়ার্কিং ছিল। অন্যদিকে ওয়েটিং এরিয়াতে কিন্তু কোনো ফ্যান ছিল না। এত মানুষ প্রায় 10 ঘন্টারও উপরে ওয়েট করছিল। সকাল 3:30 ট্রেনটা 10:30টায় আসার কথা ছিল। আর অনেকেই বলছিল স্পেশাল ট্রেনগুলোর নাকি এখন এরকমই অবস্থা। এটা যদি আগে জানা থাকতো তাহলে হয়তো এখানে আমরা টিকিট কাটতাম না। আর এরকমভাবে আমরা অনেকক্ষণ ওয়েট করি, ভাবি যে অ্যাটলিস্ট 10:30টাতে তো ট্রেনটা আসবে, বাট অ্যানাউন্সমেন্টটা যেন হচ্ছিলই না। প্রায় 11টা বেজে গেছিলো। অ্যানাউন্সমেন্টের বদলে আমাদের ফোনে একটা করে মেসেজ আসে, অ্যান্ড সেখানে লেখা ছিল ট্রেনটা সন্ধ্যে 6:30টায় আসবে। এটা পড়ে তো মানে আমাদের এত খারাপ লেগেছিল। অ্যান্ড আমরা তখনই ওখান থেকে বেরিয়ে যাই, এটা ভেবে যে ট্রেনটার নিশ্চয়ই কিছু সিরিয়াস কিছু ইস্যু হয়েছে, অ্যান্ড টিকিটটা আমরা রিফান্ড করে নিই। অ্যান্ড শুধু আমরাই নয়, আমাদের সাথে 140টা প্যাসেঞ্জার ওখানে গিয়ে টিকিট ক্যান্সেল করায় নিচে এসে, অ্যান্ড টিকিট ফুল রিফান্ডও আমরা পেয়ে যাই। তারপর আমরা সবাই বাড়ি চলে যাই। কিন্তু অনেকেরই কিন্তু ওখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল সিএমসিতে, তারা এখানে স্টিল স্টে করে 6:30 অবধি সন্ধ্যের। বাট আনফর্চুনেটলি হয়তো লাকটা আমাদের সবারই আজকে খুবই খারাপ ছিল। সন্ধ্যে 6:30টাতে মেসেজ আসে যে ট্রেনটা ক্যান্সেল করা হয়েছে। অ্যান্ড এদিক থেকে আমাদের মনে হলো যে ভাগ্যিস আমরা বর্ধমানের জন্য বেরিয়ে গেছিলাম। মানে দেখো, ট্রেনটা আমাদেরকে 14 আওয়ার্স ওয়েট করাই স্টেশনে, অ্যান্ড তারপরে এই অ্যানাউন্সমেন্টটা শোনানোর জন্য যে ট্রেনটা ক্যান্সেল করা হচ্ছে। জানি না কী প্রবলেম হয়েছিল, বাট যাই হোক, এবার থেকে স্পেশাল ট্রেনে তো আর কোনোদিনও ট্রাভেল করছি না। অ্যান্ড তোমাদের যদি এরকম কিছু এক্সপিরিয়েন্স হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।